শুয়েছিল সমুদ্রের মাঝখানে কুহু দ্বীপ, নীলাভ জল ভাঙনের শব্দ আর সৈকতি বাতাসের নিঃসঙ্গ হাহাকারে। মানুষের পায়ের চিহ্ন পড়েনি সেখানে, ছিল না আশীর্বাদী কোনো প্রগতিশীল ধোঁয়া, গতিময় যান্ত্রিকতার উৎকট আস্ফালন। সেই বেলাভূমি যেন অক্লান্ত আগ্রহে অপেক্ষা করেছিল বিস্মৃতির অন্ধকারে। তখনই জাগ্রত মানুষ এক ঘোষণা করল, মৃত্যুর মুখ থেকেও শোনা যেতে পারে জীবনের জয়গান। উপায় প্রসবী ইচ্ছেরা যেমন সর্বজয়ী, দুই হাতের কারুকার্যে অবিনাশী ঘর্মাক্ত স্বপ্ন, এভাবেই সূচিত হয় কুহু দ্বীপের নবজন্ম। বছরের পর বছর, দশকের পর দশক, হাড় ভাঙা শ্রমে প্রাণদীপ্ত মানুষ এক যেন ঘুম থেকে জাগিয়ে তুলল অরণ্য। গাছেরা জন্ম নিল হাজারে হাজারে, দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ল সবুজ স্বপ্ন। শ্মশান থেকে যেন শুরু জীবনের পথরেখা। আকাশ ভরে গেল পাখিদের উড়ানে, শত পাখায় আঁকল তারা নতুন ভোর। নির্বাসিত কচ্ছপেরা ফিরে এলো শতাব্দীর অলিখিত গল্প নিয়ে। দ্বীপটি আর নিঃসঙ্গ রইল না, এখানে সেখানে তার সমবেত সঙ্গীত, সবুজ শাখায় জীবনের কথকতা, প্রতিটি বালুকণায় প্রতিবিম্বিত সূর্য, অজস্র অর্থবিত্তের ইশারা আর সভ্যতার সোনালী প্রলোভনে সাগরের বুকে জীবনবাদী সবুজ সন্তান বিকৃত হল না আর কোনোদিনও। কারণ এ দ্বীপ কোনো ধনী মানুষের খেলাঘর নয়, এ দ্বীপ হল মুক্ত প্রাণের স্বাধীন রাজ্য, জাতীয় উদ্যান এক, জীবনের অকৃত্রিম চিত্রপট, যেখানে সহস্র প্রাণ উদযাপন করে নিজস্ব মহিমা। অবশেষে সে মানুষ এক একা, সবার অলক্ষ্যে ঝরাপাতার মতো নীরব। তার গড়া সবুজ প্রাণের মেলা অমর উজ্জ্বল হয়ে উঠল প্রকৃতির বুকে। তার জীবন প্রদীপ নিভে গেল একদিন। দ্বীপটিতে এখনো শুনতে পাবে তুমি কুহু সুর, আসন্ন সন্ধ্যাবেলায় নির্ফিরতি পাখিদের। প্রকৃতি কেমন আজও জীবনের ছবি আঁকে, মানবিক হাতের ছোঁয়ায় নির্মিত স্বর্গের। এই দ্বীপ শিখিয়েছে, তবে অর্থের হিসাব নয়, জীবনের চেয়ে দামি আর কিছু নেই। মানুষের সত্যিকারের উত্তরাধিকার কি? অবিকৃত প্রকৃতির নিখুঁত স্বাধীনতা, বৃক্ষের ছায়া ও প্রাণদায়ী সুধা, পাখির ডানার ছন্দ, কচ্ছপের ধীর পদক্ষেপ, এক চোখ সমুদ্র চরাচর, একটি স্বপ্নময় নীল গ্রহের নিরাপদ মাতৃসদন, আর দয়া করুণা সহমর্মিতায় দৃষ্টান্তমূলক মানবতা।